প্রিয়তমা, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন, ভালোবাসা ঠিক কাকে বলে। এক প্রকার বাধ্য হয়ে আজ তোমাকে উদ্দেশ্য করে বলতে হচ্ছে। তোমার সাথে আমার সেরকমভাবে পরিচয় ছিল না, এখনো আমরা অতটা পরিচিত নই। শুধুমাত্র এটুকুই পরিচয়, মাঝে মাঝে মেসেঞ্জারে তোমার সাথে একটু কথাবার্তা হয়। এইটুকু পরিচয়ের মধ্যে দিয়ে তোমার প্রতি আমার যে একটা ভালো লাগার অনুভূতি প্রকাশ পেয়েছে, তা আমি আর অন্য কারো কাছে সেভাবে কখনোই পাব না। আমি এতটুকু উপলব্ধি করতে পেরেছি, তোমার প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা জন্মেছে। যদিও এখনো পর্যন্ত আমি সঠিক জানি না ভালোবাসা ঠিক কাকে বলে, তবে আমি এতটুকু উপলব্ধি করতে পেরেছি, কারো প্রতি ভালোবাসা জন্মিলে এমন একটা অনুভূতি আসে, তা হয়তোবা বলে বোঝানোটা কারো পক্ষে সম্ভবপর হয় না। ভালোবাসা একটা অনুভূতি, যা হৃদয়ের উপলব্ধি, মনের ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। আমি কখনোই চাইনি কারো প্রতি আমার ভালোবাসা জন্মাক। ভালোবাসার মধ্যে যতটা না সুখ আছে, তার থেকে দুঃখ কষ্টই অনেক বেশি। তোমার প্রতি আমার ভালোবাসা এভাবে জন্মাবে আমি তা কখনো প্রত্যাশাই করিনি। তোমার সাথে পরিচয় হবার পর থেকে তোমার কথা বলার ধরন, আচরণভঙ্গি, শ্রুতিমধুর কণ্ঠস্বর, অনিমেষ দৃষ্টি, শুদ্ধচিত্ত মন, তোমার এসব ব্যক্তিত্বই আমাকে অভিভূত করেছে। অনিচ্ছা সত্ত্বেও নিজের অজান্তেই তোমাকে আপন করে ভালোবেসেছি। আমি জানি তোমাকে আপন করে পাব না, তবুও তোমার প্রতি আমার এই ভালোবাসা সর্বদাই অটুট থাকবে। তোমার প্রতি আমার এতটা ভালোবাসা জন্মেছে, এরকম ভাবে আর কারো প্রতি ততটা ভালোবাসা জন্মাতে পারবে না। তুমি আমার প্রথম ও শেষ ভালোবাসা হয়ে হৃদয়ে থাকবে। তুমি আমার না হও, তবু তুমি জেনে রাখো তোমাকে কতটা যত্নে আপন করে ভালোবেসেছি। তোমাকে এতটাই আপন করে ভালোবাসি, তা কখনোই বলা হয়নি। আমি তা বলতেও চাই না। আমি জানি তুমি আমার হবে না। ভালোবাসি বলে আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমার শত দুঃখ কষ্টের অনুভূতিতে এটুকুই স্মৃতিকাব্য লিখে রাখতে চাই, আমি তোমাকে কতটা যত্নে আপন করে ভালোবেসেছি। তা শুধুই আমার হৃদয় জানে। মন বোঝে ভালোবাসার কি করুণ কষ্টের অনুভূতি। ভালো থেকো ভালোবাসা, ভালো থেকো, ভালো থেকো ভালোবাসা।